প্রিয় দর্শক, এই সিরাপটি শিশুদের এবং বড়দের জন্য উভয় ব্যবহার করতে পারবেন। তবে শিশুদের জন্য অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। বুকের জমাট বাঁধা ঘন কফ তরল করতে, শুষ্ক কাশি উপশম করতে, এছাড়াও শ্বাসতন্ত্রের দুর্বলতা এবং ধূমপানজনিত কাশিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও স্বরভঙ্গ রোগে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। সহজেই ব্যবহার করা সম্ভব।